নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ কুমার। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টা খুব 2021-এ এসেই প্রথমেই খুব মর্মাহত একটা জিনিস, আর খুব খারাপ লাগছে আমার কাছে। 2020টা ভেবেছিলাম হয়তো একটা খুব খারাপ বছর, 2020 গেছে, কিন্তু 21-এর প্রথমে এসেই আরেকটি মানে খারাপ সময়ের মধ্যে রয়েছি। যেহেতু আমরা পাখি প্রেমী এবং বলা যায় যে পাখির একটা বড় রোগ যেটা বার্ড ফ্লু বলা হয়, হাঁস মুরগি এদের বেশি হয়, যারা উঠতে পারে ডানা মেলে এবং যারা পাখি গোত্রীয় প্রাণী তাদের হয়। তো এর মধ্যেই ভারত সরকার বার্ড ফ্লুর ওপরে নজর রেখেছে এবং নজর দিচ্ছে। এটা কোথায় দেখা গিয়েছে? প্রথম কেরালে, তারপরে রাজস্থান, মধ্যপ্রদেশ এবং হিমাচল প্রদেশ ও আরও কিছু রাজ্যে দেখা গিয়েছে। প্রথমত কেরালে কিছু বিদেশি পাখি মারা যায়, প্রায় কয়েক হাজারের মতন। তারপরে তারা যারা পাখি প্রেমী বা গভর্নমেন্ট থেকে সেগুলোকে ল্যাব টেস্ট করা হয়, তারপরে ধরা পড়ে এগুলো বার্ড ফ্লু থেকে মারা গেছে। এই যে শীতের টাইমটাই অনেক বিদেশি পাখি আমাদের দেশে আসে। অনেকে বলে পরিযায়ী পাখি, অনেকে বলে এরা এই টাইমটায় ওয়েদার চেঞ্জ করতে আসে, অনেকে বলে চেঞ্জ কি যেন একটা বলে, বেশ খেয়াল পড়ছে না। যেহেতু যারা পাখি নিয়ে সারা বছর রিসার্চ করে এবং পাখি নিয়ে যারা চিন্তাভাবনা সারা বছর রাখে, তারা বলতে পারবে যে এই পাখিগুলো থেকেই আমাদের দেশে কি এই বার্ড ফ্লুটা এসছে। আমি আজকে আলোচনা করব এই বার্ড ফ্লুর সময় মাংস খাওয়া যাবে কি না। মাংস অবশ্যই খাওয়া যাবে। যে আমি অনেক সাইট এবং ইন্টারনেট ঘাটলাম, সেখানে সবগুলোতেই বেশিরভাগই পেলাম যে বার্ড ফ্লুর সময় মাংস খাওয়া যায়। সেগুলো অতিরিক্ত টেম্পারেচারে সেগুলো সিদ্ধ করার পর সেগুলোকে রান্না করে খাওয়া যায়। আমরা যখন রান্নাটা করি বা পাকাই মাংস, তখন কিন্তু সেই টেম্পারেচারে কিন্তু সেই জীবাণুটা নষ্ট হয়ে যায়। ডিমটাকে হাফ বয়েল না করে সেটাকে ফুল সিদ্ধ করে খাওয়া যায়। এই বার্ড ফ্লুটা কী করে আসবে মানুষের জীবনে, সেটা তো আমরা জানি কি করে আসতে পারে। আমরা কাঁচা জিনিস খাবো না এবং কাঁচা কোনো পাখির মাংস বা কাঁচা ডিম এখন আপাতত খাবো না, কারণ আমরা কিছুদিন আগেই মানে বিশ্ব মহামারী এই করোনা থেকে সবেমাত্র রেহাই পাওয়ার মুখে, কারণ ভ্যাকসিন এসেছে, কারণ আশার আলো দেখাচ্ছে। তো এখানটায় দাঁড়িয়ে আমরা আবারও একটি মহামারী, পাখি মহামারী বলা যায়, যে বার্ড ফ্লুটা এর আগেও কয়েক বছর আগেও ভারতবর্ষের বেশ কিছু রাজ্যে দেখা গিয়েছিল। আবারও নতুন করে কিন্তু দেখা দিচ্ছে 2021-এ এসে। কারণ এই পাখিগুলো বাইরে থেকে আসে, তারা কিন্তু তাদের শরীরে যে রোগ জীবাণুগুলো থাকে সেগুলো অন্য ওয়েদারে এসে সেগুলো কিন্তু আরও মানে ভয়ঙ্কর আকার ধারণ করে। এসে আমাদের ভারতবর্ষের সব পাখিগুলোকে যাই বলা যায় যে এর আগে শোনা গেল যে রাজস্থানের কয়েক হাজারেরও বেশি কাক মারা গেছে, এছাড়াও বক মারা যাচ্ছে, এছাড়াও আরও কিছু কিছু পাখি মারা যাচ্ছে যেগুলো আমাদের খুব প্রিয়। যেমন আমাদের পরিবেশকে খুব সুস্থ রাখে কাক, ঝাড়ুদার পাখি বলা হয়। এছাড়াও আরও কিছু কিছু আমাদের প্রিয় পাখি মারা যাচ্ছে। এর মধ্যে হাঁস মুরগি, আমাদের চ্যানেল ফলো করে বেশিরভাগ ব্যবসায়ী ভাইরা, হাঁস মুরগি লাইভ স্টকের বিজনেস যারা করে তারা কিন্তু ফলো করে প্রতিনিয়ত আমাদের চ্যানেল। তাই বলবো আপনারা এখন আপাতত সাবধানে ব্যবসা করুন, আর খুব সাবধানে ব্যবসা করবেন। আর এই সময় চেষ্টা রাখবেন যে সম্পূর্ণ মানুষের মধ্যে সততার মধ্যে ব্যবসা করার। আর এই সময়টাই চেষ্টা রাখবেন যে কোনো রকম রোগগ্রস্ত বার্ড আপনি সাপ্লাই করবেন না, আর কোনো রোগগ্রস্ত পাখির বাচ্চা সাপ্লাই করবেন না। এরপরে একটা পরিস্থিতি আসবে, এর আগে কয়েক বছর আগে যখন এই বার্ড ফ্লুটা দেখা দিয়েছিল ওয়েস্ট বেঙ্গলে, তারপরে কিন্তু মুরগির মাংসের দাম 300 টাকা হয়ে গেছিল।
যাই হোক, তখনকার বাজারে দেশি মুরগির 300 টাকা বাজার মানে অনেক কিছু, মানে অনেক ব্যাপার ছিল। তো এবারটাই ব্যাপার হলো যে এই 2021-এ এসে দাঁড়িয়ে এত দাম এখন বর্তমানে 160 টাকা 70 টাকা কাটা মাংস চলছে। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে বার্ড ফ্লুতে অনেক ব্যবসাদার লস খেয়েছে, আর এখন মাল তুলছে না, অনেকে খাচ্ছে না। তো আপনাদেরকে সতর্ক করব যে আপনারা খুব সাবধানে থাকবেন এবং সাবধানে ব্যবসা করবেন। এবং প্রথমত বললাম যে আপনারা সঠিক বাচ্চা এবং সুস্থ বাচ্চা যারা ফার্মার রয়েছে তাদেরকে সেল করেন এবং সুস্থ পাখি ফার্ম থেকে তোলেন এবং মানুষের মধ্যে সেগুলো সরবরাহ করুন। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট আমার, যে আপনারা সবসময় সতর্ক থাকবেন এবং কোনো রকম রোগগ্রস্ত পাখি ফার্মে যদি পান অবশ্যই তার মানে সুচিকিৎসা করুন এবং ফার্মটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং অন্য কোনো পাখি এখন আপাতত ঢোকাবেন না আপনাদের ফার্মে। এটাই আমার বলার ছিল। যারা আমাদের প্রতিনিয়ত আমাদের চ্যানেলগুলোকে ফলো করেন অবশ্যই চিন্তার কোনো বিষয় না। আর বর্তমানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে আসবে কি না বলতে পারছি না। এছাড়াও আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি যে এই পাখি ঘটিত যেহেতু এই রোগটা, পাখি কেরল থেকে ওয়েস্ট বেঙ্গলে আসতে মাত্র 2 থেকে 3 দিন সময় লাগে কিছু কিছু পাখির, এবং 1 সপ্তাহ লেগে যায়। যেই পাখিগুলো প্রতিনিয়ত তারা কিন্তু ঘোরাফেরা করে, প্রচণ্ড গতিতে ওড়ে। কিছু কিছু পাখি রয়েছে যেমন চিল, বাজ, এরা কিন্তু প্রচণ্ড আর কি রোগ জীবাণু যেগুলো থাকে সেগুলোকে বহন করে। এছাড়া আরও কিছু কিছু পাখি আছে যারা খুব ওয়েদার চেঞ্জ করে, সেই সব পাখি থেকে কিন্তু এই রোগগুলো বর্তমানে ছড়াচ্ছে। তাই বলবো যে আপনার ফার্ম পরিষ্কার রাখুন এবং সতর্ক থাকুন, আর ফার্মটাকে একটু নজর দিয়ে রাখুন। তাহলে আপনি অন্তত মনে হয় যে এই বার্ড ফ্লু থেকে সতর্ক থাকতে পারবেন এবং নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন। আর এই যারা বর্তমানে বার্ড ফ্লু নিয়ে চিন্তায় রয়েছেন, যারা ফার্মার, তাদেরকে একটা কথাই বলবো যে আপনারা চেষ্টা করবেন যে প্রতিনিয়ত যা নতুন পাখি ফার্ম থেকে তোলার সময় যে সেই ফার্মটা 2-1 দিন আগে গিয়ে ভিজিট করুন। সেখানে কি ধরনের পাখির অ্যাক্টিভিটি আছে সেগুলোকে একটু খেয়াল করুন। আর এটাই আমার বলার ছিল। আপনারা সতর্ক থাকুন, ভালো থাকুন, এটাই চাই। আর এই বার্ড ফ্লু নিয়ে চিন্তার কোনো বিষয় নেই। আর যারা মাংস প্রিয় এবং মাংস প্রতিনিয়ত খান তারা একটু টেম্পারেচার দিয়ে ফুটিয়ে সেই মাংসটাকে রান্না করবেন এবং পাকাবেন। তো যারা আমাদের প্রতিনিয়ত এই চ্যানেলের দর্শক অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। যদি মনে করেন যে আরও বিস্তারিত আপনাদেরকে জানাতে হবে তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করবেন। আর অবশ্যই আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন আর অবশ্যই লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করবেন আর বিস্তারিত জানবেন। যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর আশা করি এই বার্ড ফ্লু নিয়ে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না, কারণ কেরালে 2000-এর উপরে বিদেশি পাখি মারা গেছে। এছাড়াও মারা গেছে আপনার রাজস্থানে প্রায় কয়েক হাজার কাক। আর এরপরেও যদি আপনারা মনে করেন যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে ঢুকবে না বা ঢুকতে পারে, কি অবস্থায় থাকবে বা ওয়েস্ট বেঙ্গলের আসতে কতদিন, এগুলো আমি বলতে পারবো না। আপনারা আসলেই বুঝতে পারবেন বা কোনো জায়গায় ধরা পড়লে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। একটু সতর্ক থাকবেন। আর অবশ্যই যে পরামর্শগুলো দিলাম, যে সতর্ক সবচাইতে বড় জিনিস। যেমন আমরা করোনায় যেমন সতর্ক ছিলাম, যারা একটু সতর্ক থাকা সত্ত্বেও একটু গা এলা দিয়েছে বা একটু অন্যরকম ভেবেছিল, তাদের কিন্তু করোনা আক্রান্ত হয়েছে। যারা করোনা আক্রান্ত থেকে মুক্তি পেয়েছে তারা কিন্তু করোনা যোদ্ধা হিসাবে আমাদের কাছে পরিচিত। তো অবশ্যই আমরা এটাকেও জয় করার চেষ্টা করব। আমরা সতর্ক থাকলে অবশ্যই এটাকেও জয় করব। জয় হিন্দ, বন্দে মাতরম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের দিকে খেয়াল রাখবেন।